একদিন এক কৃষক পথে হাঁটছিল। হঠাৎ সে মাটিতে একটি ঝলমলে ডিম দেখতে পেল। আনন্দে কৃষক ডিমটি বাড়ি নিয়ে এলো। পরের দিন সেই ডিম ফেটে এক সোনালি কবিতর বেরিয়ে এলো। ধীরে ধীরে কবিতর বড় হলো এবং প্রতিদিন একটি কণে সোনার ডিম দিতে লাগল। কৃষক সেই ডিম বাজারে বিক্রি করে ধনী হয়ে গেল। কিন্তু একদিন একটি বিশাল সাপ কৃষকের ঘরে ঢুকে সব ডিম খেয়ে ফেলল। রাগে কৃষক সাপটিকে মেরে ফেলল। কবিতর কাঁদতে লাগল। তারপর সবাইকে বলল, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।